দেখা দেখা। এটা ছোটটা, বড়টা বড়টা কোন থেকে লাফিয়ে পালিয়ে যাবে। আজকে মাছ ধরা হলো আমাদের রুদ্র মাছটা ধরে দাঁড়িয়ে আছে। আমাদের কত কিলো হবে বলো দেখি? 2.5 কিলো। এই যে মাছ ধরেছে, লম্বা করে দাঁড় করা, নাহলে বুঝতে পারা যাচ্ছে না। তো রুদ্র মাছ ধরেছে 2.5 কিলো মতো মাছ।